ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। গুড আফটারনুন। এখন বাজে 2:10। আজকে আমি তোমাদের নতুন একটা আমার ওয়াশিং মেশিন দেখাবো, আর তার সাথে একটা ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে একটা অটোমেটিক, এখানে সুইচ দেওয়া আছে, ভিতরটা মেটাল এবং এর ভিতরটা প্লাস্টিক। এখানে ডিটারজেন্ট দেওয়া হয়, এছাড়া বোথ স্প্রিং অ্যান্ড ওয়াশ অ্যান্ড স্প্রিং দুটোই হয়। এটা দিয়ে ওয়াশিং মেশিনটা চলবে, এটা দিয়ে ওয়াশিং মেশিনে জলটা ঢুকবে, ওয়াশিং মেশিনে জলটা এটা দিয়ে ঢুকবে এবং প্লাস এটা দিয়ে ওয়াশিং মেশিনে নোংরা জলটা পাস হয়ে যাবে, ওয়াশ করা যে জলটা এটা দিয়ে পাস হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এবার আমি আমার নতুন ফ্রিজটা তোমাদের দেখাবো। এটা মেটাল কালার, প্লাস্টিকের কিন্তু এটা মেটাল কালার। এখানে আছে তোমার, এটা হচ্ছে ডিপ ফ্রস্ট। এখানে একটা বোল টাইপের আছে, যেখানে আইস বানানো যায়, এবং ওটা আইস মেকার ট্রে। এটা হচ্ছে আইস মেকার ট্রে। এটাকে সোজা সোজা টেনে নিলে বরফ পড়ে, এবং সোজা টানলে বরফ পড়ে, এবং এখানে মাছ মাংস সব রাখা যায়, এবং এখানেও টুকটাক কিছু রাখা যায়। নিচটা তোমাদের দেখাবো, এখানে খাবার দাবার সবজি সব রাখা যায়, লিপস্টিক নেল পালিশ। এটা খুলে এর ভিতরে সবজি রাখা যায়। এই ছিল আমার ফ্রিজ এবং ওয়াশিং মেশিন। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, এছাড়া সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবে।